আসসালামু আলাইকুম। বেসিক মেডিকেল স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এটা হার্ট সাউন্ডের লাস্ট লেকচার। এই লেকচারে আমরা আলোচনা করব থার্ড হার্ট সাউন্ড এবং ফোর্থ হার্ট সাউন্ড নিয়ে। ভেরি ইম্পর্টেন্ট, এখানে কয়েকটা ওয়ার্ড আসবে। সো থার্ড হার্ট সাউন্ড, থার্ড হার্ট সাউন্ড, থার্ড হার্ট সাউন্ড কেন হয়? ফার্স্ট অ্যান্ড সেকেন্ড হার্ট সাউন্ড আমরা পড়েছি, এগুলো হচ্ছে ভাল্বের কারণে হয়। ভাল্ব যখন ক্লোজ হয় তখন এই সাউন্ডটা হয়। কিন্তু থার্ড এবং ফোর্থ হার্ট সাউন্ড ভাল্বের কারণে হবে না। কেন হবে? এটা নর্মাল হয় আর্লি ডায়াস্টোলে। যখন ডায়াস্টোল শুরু হয় তখন এই ভাল্বগুলো খুলে যায়, অ্যাট্রিভেন্ট্রিকুলার ভাল্বগুলো খুলে যায়। অ্যাট্রিভেন্ট্রিকুলার ভাল্ব ওপেন হওয়ার পরে অ্যাট্রিয়াম থেকে ভেন্ট্রিকুলে সাই করে ব্লাড চলে আসে, রেপিড ভেন্ট্রিকুলার ফিলিং হয়। এই যে রেপিড ভেন্ট্রিকুলার ফিলিং, এটার কারণে থার্ড হার্ট সাউন্ডটা তৈরি হয়। যেহেতু এখানে ব্লাডের ডিরেকশনটা অ্যাপেক্স বরাবর, সো অ্যাপেক্সে বেস্ট হার্ট, সবচেয়ে ভালো শোনা যাবে অ্যাপেক্সে থার্ড হার্ট সাউন্ড। তো কোনো কারণে যদি ভলিউম ওভারলোড হয়, তাহলে ওভারলোড হলে ঠিক সেমভাবে যখন এই ভাল্বগুলো খুলবে তখন ব্লাড অনেক বেশি পরিমাণ চলে আসবে, রিপিট ফিলিং হবে, সো তখন সাউন্ডটা পাওয়া যাবে। তাহলে এক্ষেত্রে আমরা যদি দেখি, সো ভলিউম ওভারলোড, ইনক্রিজ রিপিট ভেন্ট্রিকুলার ফিলিং, S3 আমরা পাবো। তাহলে আমরা দেখি এখন কোথায় পাইতে পারি। এটা হচ্ছে ফিজিওলজিক্যাল থার্ড হার্ট সাউন্ড। ফিজিওলজিক্যালি কখন পাইতে পারি? এক নম্বর হচ্ছে চিলড্রেনের ক্ষেত্রে আমরা পাইতে পারি। ইয়ং অ্যাডাল্ট লেস দেন 40 ইয়ার্স ওল্ড, 40 ইয়ার্সের নিচে ইয়ং অ্যাডাল্ট ফিজিওলজিক্যালি আমরা পেতে পারি। কিন্তু 40 ইয়ার্সের পরে যদি আমরা পাই, এটা হচ্ছে প্যাথোলজিক্যাল। অ্যাথলেট যারা, ওদের ক্ষেত্রে আমরা পেতে পারি। ফেব্রাইল পেশেন্ট মানে হচ্ছে জ্বর, এই জ্বরের পেশেন্টের ক্ষেত্রে আমরা পেতে পারি। হচ্ছে প্রেগনেন্ট লেডি, প্রেগনেন্সি ক্ষেত্রে আমরা পেতে পারি, যেহেতু প্রেগনেন্সি ক্ষেত্রে এখানে একটা হাইপারডাইনামিক স্টেট। আচ্ছা, এরপর প্যাথোলজিক্যাল থার্ড হার্ট সাউন্ড ভেরি ইম্পর্টেন্ট। কখন পেতে পারি? ল্যাব ভেন্ট্রিকুলার ফেলিওর, মাইট্রাল রিগার্জিটেশন অ্যান্ড অ্যাওর্টিক রিগার্জিটেশন, দুই ক্ষেত্রে কি হয়? ভলিউম ওভারলোড হবে হার্টে। সো যখন ভলিউম ওভারলোড হবে, আলটিমেটলি যখন ডায়াস্টোল হবে, আর্লি ডায়াস্টোলে অনেক বেশি ব্লাড চলে আসবে ভেন্ট্রিকুলের মধ্যে, সো সেই ক্ষেত্রে কী হবে? থার্ড হার্ট সাউন্ড পাওয়া যাবে। থাইরয়েডোজিকোসিস সেম। ডায়ালেটেড কার্ডিওমায়োপ্যাথি অলরেডি বড় হয়ে গেছে। সো ডায়ালেটেড কার্ডিওমায়োপ্যাথি কোথায় কোথায় পাওয়া যায়? এগুলো আমরা আগের ভিডিওতে বলেছি, রিক্যাপ। একটা হচ্ছে অ্যালকোহলে পাওয়া যায়, আর একটা হচ্ছে ডিসনি মাস্কুলার ডিস্ট্রফিতে পাওয়া যায়। আচ্ছা, সো লেফট ভেন্ট্রিকুলার ফেলিওরে আমরা S3 পাই। বলা হচ্ছে যে S3 ইজ দ্য আর্লি সাইন অফ লেফট ভেন্ট্রিকুলার ফেলিওর। সো এটা এই প্রশ্ন পরীক্ষা আসছে, যে টাইপ সিপিএস আসছে, যে লেফট ভেন্ট্রিকুলার ফেলিওরে আর্লি সাইন কোনটা? S3। লেফট ভেন্ট্রিকুলার যখন ফেল হবে তখন আমরা S3 অস্কালটেট করে এটা পাবো S3, এবং হাতে পালসে পাবো ট্যাকিকার্ডিয়া। S3 এবং ট্যাকিকার্ডিয়া এই দুইটাকে একসাথে বলা হয় গ্যালপ রিদম। সো গ্যালপ রিদম কোথায় পাওয়া যায়? লেফট ভেন্ট্রিকুলার ফেলিওর, ভেরি ইম্পর্টেন্ট। এগুলো ছিল আমাদের লেফট ভেন্ট্রিকুলার ফেলিওর। তাহলে লেফট ভেন্ট্রিকুলার ফেলিওর কিন্তু আরও কিছু ফিচার আছে, আমরা যখন আলাদা করে লেফট ভেন্ট্রিকুলার ফেলিওর পড়বো তখন বলবো। তো এখানে আমরা একটা পেলাম, সেটা হচ্ছে গ্যালপ রিদম, ভেরি ইম্পর্টেন্ট, S3 হার্ট সাউন্ড। এখন হচ্ছে ফোর্থ হার্ট সাউন্ড। ফোর্থ হার্ট সাউন্ড কখন শোনা যাবে? এটা হচ্ছে এন্ড অফ ডায়াস্টোল। তাহলে অনসেট অফ ডায়াস্টোল আমরা শুনতে পারতেছি থার্ড হার্ট সাউন্ড, আর এন্ড অফ ডায়াস্টোল আমরা শুনতে পারতেছি ফোর্থ হার্ট সাউন্ড। অনসেট অফ সিস্টোল আমরা শুনতে পারি ফার্স্ট হার্ট সাউন্ড, অ্যান্ড এন্ড অফ সিস্টোল আমরা শুনতে পারি সেকেন্ড হার্ট সাউন্ড। সেগুলো একটার সাথে একটা কোরিলেট করে পড়া যায় চাইলে। তাহলে এটা হচ্ছে বেস্ট হার্ট ইন দ্য অ্যাপেক্স অ্যান্ড অলওয়েজ প্যাথোলজিক্যাল। তো কোথায় পাওয়া যায়? কমনলি ইন দ্য ওল্ডার অ্যাডাল্ট, মানে বয়স্ক যারা, তাদের ক্ষেত্রে এটা প্যাথোলজিক্যাল, এবং এদের ক্ষেত্রে পাওয়া যায় ফোর্থ হার্ট সাউন্ড, এবং এটা অবশ্যই প্যাথোলজিক্যাল। কেন হচ্ছে? বলা হচ্ছে যে ভেন্ট্রিকলটা স্টিপ হয়ে যায়। কীভাবে? এই যে আমরা এখানে দেখতেছি ভেন্ট্রিকুলার হাইপারট্রপি হয়েছে, ভেন্ট্রিকুলার হাইপারট্রপি। তো লেফট ভেন্ট্রিকল যদি আমরা চিন্তা করি, লেফট ভেন্ট্রিকল কখন হাইপারট্রপি? যখন লেফট ভেন্ট্রিকুলার যে আউটফ্লো ট্র্যাক্ট, ওইখানে যখন কোনো অবস্ট্রাকশন থাকবে। কী কী কারণে? যদি আউটফ্লো ট্র্যাক্টের বাইরে, যেমন অ্যাওর্টা, ওইখানে প্রেশার বেশি থাকে, যেমন সিস্টেমিক হাইপারটেনশন যদি হয়, অ্যাওর্টিক স্টেনোসিস যদি থাকে, অথবা হাইপারট্রপিক অবস্ট্রাকটিভ কার্ডিওমায়োপ্যাথি, এক্ষেত্রেও এটা অ্যাওর্টিক স্টেনোসিসের মতো ফিচার নিয়ে আসবে। সো এই তিন ক্ষেত্রে হচ্ছে লেফট ভেন্ট্রিকলের প্রেশারটা বাড়বে, তখন লেফট ভেন্ট্রিকল হাইপারট্রপি হবে। এই কারণে ভেন্ট্রিকলে স্ট্রিপ হবে। স্ট্রিপ ভেন্ট্রিকলের এগেনস্টে যখন ফোর্সফুল অ্যাট্রিয়াল কন্ট্রাকশন করে এগেনস্ট স্ট্রিপ ভেন্ট্রিকল বা লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রপি, তখন আমরা S4 সাউন্ডটা পাই। এটাকে বলা হয় এট্রিয়াল কিক। আমরা যখন যেমন ফুটবলকে কিক করি, ঠিক সেম এট্রিয়াটা হচ্ছে ফোর্সফুলি ব্লাডগুলোকে কিক করে টুয়ার্ডস দ্য
স্টিভ ভেন্টিকল, তখন আমরা S4 সাউন্ডটা পাবো। তো এখানে বলা হচ্ছে যে S4 সাউন্ড অলওয়েজ অ্যাবসেন্ট ইন অ্যাট্রিয়াল ফিব্রিলেশন, অ্যাট্রিয়াল ফিব্রিলেশনে S4 সাউন্ডটা অ্যাবসেন্ট থাকে। তাহলে এটা পেলে এটা হচ্ছে অলওয়েজ প্যাথোলজিক্যাল, এবং এটা ওল্ডার যে অ্যাডাল্ট এদের ক্ষেত্রে পাওয়া যায়। এগুলো ছিল আমাদের আজকের লেকচারের টপিক। তো সবাইকে ধন্যবাদ।